আমি অলোক, আপনারা দেখতেন আমার ইউটিউব চ্যানেল অলোক সাউন্ড। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো একটি কীর্তনের সেটআপ, মানে নাম কীর্তন হয়েছিল সেখানকার সেটআপটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা তোমরা বলো। তো গাইস, কাজের চাপের জন্য কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, ভিডিও আবার আসতে থাকবে কন্টিনিউ। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো ভালো ভিডিও আসতে চলেছে, যেগুলো কাজ করছি সেগুলো তোমাদেরকে ভিডিওগুলো দেখাবো, ভালো ভালো ভিডিও আসবে। তো গাইজ, এটা একটা নাম কীর্তনের সেটআপ ছিল। এই সেটআপটা আমরা প্রথমে দুইটা হাই বক্স দুটো ছোটো বক্স দিয়েছিলাম, পরে দেখলাম যে এরা প্যাড অর্গান টর্গান নিয়েছিল, এদের একটু সাউন্ডটা মানে কোয়ালিটিটা ভালো লাগবে, তার জন্য আমরা আরও দুটো হাই নিয়েছিলাম। এই হাইটা আমরা এখান থেকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ চেয়ারের উপরে দিয়ে দিয়েছিলাম। আর এই দুটো হাই আমরা সামনে থেকে দিয়েছিলাম, যারা ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছিল তাদের যাতে কানের মধ্যে সাউন্ডটা ঠিকঠাক আসে, তার জন্য আমরা এই দুটো হাই এখানে দিয়েছিলাম। এটা আমরা 3000 অ্যাম্পলিফায়ারে দিয়েছিলাম স্ট্যান্ডার্ডের, দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে অ্যাম্পলিফায়ারগুলোও দেখা দিচ্ছি, অ্যাম্পলিফায়ার কী কী দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখা দেবো। আর একটা হাই বক্স আমরা যেখান থেকে দিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখা দিচ্ছি। এই হাই বক্সটা আমরা এখান থেকে দিয়েছিলাম যাতে গোটা জায়গাটা সাউন্ড, এটা একটা বাজার ছিল, বাজারের মধ্যে গোটা জায়গাটা সাউন্ড যাতে ঠিকঠাকভাবে কভার করতে পারে। তো গাইস, মিক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্টুডিও মাস্টার ডায়মন্ড ক্লাবে খুলে চালানো মিক্সচার। এই মিক্সচারটা মোটামুটি কীর্তন প্রোগ্রামের জন্য ভালোই রয়েছে। আর 250 যে অ্যাম্পলিফায়ারটা দেখছো সেটাতে আমরা 4টা চোঙ দিয়েছিলাম। আর 700 মেশিনটা যে রয়েছে সেটাতে আমরা 2টা A+ হাই বক্স দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখা দিলাম। আর গাইস, পিওডিওর 2226 স্পিকারের যে বক্সগুলো ছিল আমাদের JBL মডেল, সেগুলো আমি চালাচ্ছিলাম 3000 অ্যাম্পলিফায়ার স্ট্যান্ডার্ডের, দারুণ সাউন্ড হচ্ছিলো। আর একটা কর্ডলেস ছিল 80, মানে এখানে কর্ডলেসে ইউজ করছিল। আর একটা স্টেবিলাইজার ছিল 3 কিলোর, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। আর চোঙের মেশিন আর বক্সের মেশিনটাও তোমরা দেখতে পাচ্ছ। মিক্সচারটা মোটামুটি ভালোই রয়েছে ডায়মন্ড ক্লাবের, মানে ছোটোখাটো প্রোগ্রামের জন্য ঠিক আছে। এবার তোমাদেরকে চোঙগুলো দেখা দিই। 4টা চোঙ লাগাইছিলাম ছাদের উপরে, এখানে 2টা চোঙ লাগাইছিলাম আর 2টা চোঙ আমরা সামনে লাগাইছিলাম। এটা দুই দিকে মুখ করে দিয়েছিলাম চোঙগুলো, দেখতে পাচ্ছ তোমরা। আর 2টা চোঙ আমরা এখানে লাগাইছিলাম, দেখতে পাচ্ছ। এটাও দুই দিকে মুখ করে দিয়েছিলাম যাতে সব দিকে সাউন্ডটা কম বেশি যায়, সাউন্ডটা যাতে 4 দিকেই থাকে। আর এটা বাজারের মধ্যে ছিল, তার জন্য বেশি চোঙ লাগায় না, বেশি চোঙ লাগালে লোকের অবজেকশন হয়ে যাবে, বাজারে একটু সমস্যা হয়ে যায় সাউন্ড বেশি হলে। তো গাইজ, এবার তোমাদেরকে সাউন্ড টেস্টিংটা দেখাবো। সাউন্ড টেস্টিংটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবা। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।